हेलो व्यूअर्स, वेलकम टू माय चैनल मोमोर साथे रान्नाबान्ना। आज के शेयर करब शिमेर एक दुर्दान्त टेस्टी रेसिपी। गरम भातेर संगे खेते दारुण लागे और बनानो बेश सहज, तेमन किछुई करते लागे ना। आज के रेसिपिटी भालो लागले एटा लाइक कर देवें और आमादेर चैनलटी सपोर्ट करार जन्य प्लिज सबसक्राइब कर नेबें। एखाने प्राय 300 ग्राम मतन शिम धुए निये दुई दिकटा केटे नियेछि। एबार शिमगुलोके एकटु एइभावे केटे निते हबे। एइ देखुन, এরকম খুব পাতলাও নয় আবার খুব মোটা করেও নয়, সবকটা শিম কেটে নিলাম। মিক্সার জারে 2 টেবিল চামচ নারকেল কোরা দিয়ে দিলাম, 1 চামচ সাদা সরষে, 1 চামচ কালো সরষে মিশিয়ে দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই রকম মিহি করে বাটতে হবে। ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। জোর আঁচ করে পেঁয়াজ ভাজতে হবে। সামান্য কালো জিরে দিয়ে দিলাম, আবারও ভাজতে থাকবো। অনেকটা আলু পোস্ত রান্নায় যেমন হালকা বাদামি করে ভাজতে হয়, ঠিক ততটাই পেঁয়াজ ভাজতে হবে। খেয়াল রাখবেন পেঁয়াজ যেন পুড়ে না যায়। এবার এই কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে এইভাবে ভেজে নিলে শিমের গন্ধটা চলে যাবে। হলুদ গুঁড়ো আর স্বাদমতো লবণ দিয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করেন সামান্য লঙ্কার গুঁড়ো দিতে পারেন। ভালো করে ভেজে নেব। এবার কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। শিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি 5 মিনিট মতন সময় লাগলো। এবার দিয়ে দিলাম এই নারকেল আর সরষের পেস্ট। এই মশলার পেস্ট দেওয়ার পর খুব ভালো করে ভাজতে হবে, যত বেশি ভাজা হবে খেতে ভালো লাগবে। সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আবারও ভেজে নিলাম। এই দেখুন, নারকেল আর সরষের যে পেস্ট দিয়েছিলাম ভাজতে ভাজতে একদম শুকনো হয়ে গেছে, কোনো জল ভাব নেই। রান্নার এই পর্যায়ে এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব আর মিশিয়ে দেব সামান্য পরিমাণে 1/2 চামচ মতন পোস্তর দানা। এটা অবশ্যই দেবেন, খেতে দারুণ লাগে। এই রেসিপিটি নারকেলি শিম বা শিমের ছেঁচকিও বলা যেতে পারে। শিমের এই টেস্টি রেসিপি একবার বানাতে পারেন, গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।